হ্যালো লিসেনার্স, সালাম আলাইকুম। কেমন আছেন সবাই? ভূতের গল্পের আরও একটি নতুন পর্ব নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসছি। আজকের গল্পটি মূলত কোনো বাড়ি বা কোনো এলাকা ভিত্তিক না। আজকের ঘটনাটি একজন মানুষকে ঘিরে, যার নাম আব্দুল আজিজ। ঘটনাটি আজ থেকে প্রায় 50 থেকে 55 বছর আগে ঘটে গিয়েছিল, এবং যার সাথে ঘটে গিয়েছিল তারই ছেলে আমাদের কাছে ঘটনাটি শেয়ার করেছেন। আব্দুল আজিজ মূলত শরীয়তপুরে গ্রামে থাকা একজন ছোট ব্যবসায়ী বা কৃষক বলা যায়। বর্ষাকালে তার শখ ছিল প্রায় প্রতিদিন রাতেই মাছ ধরতে যাওয়া। চারিদিকে পানি আর পানি। ঠিক এমনই এক বর্ষার রাতে তিনি তার ছেলেকে সাথে নিয়ে তার বাড়ি থেকে কাছেই একটি বিলে মাছ ধরতে গেলেন। প্রতিদিনের মতো ওই দিনও মাছ ধরছিলেন তারা। মাছ ধরে ধরে নৌকার মধ্যে রাখছেন, সাথে তার ছেলে নৌকা বেয়ে বেয়ে সামনের দিকে যাচ্ছেন। হঠাৎ করে নৌকাটি একটি কিছুর সাথে বাড়ি খায় এবং নৌকাটি কেঁপে ওঠে। ঠিক তখনই আব্দুল আজিজ তিনি ভাবে হয়তো সামনে কোনো বাঁশ বা মাটির কোনো উঁচু জায়গাতে হয়তো নৌকাটি আটকে গেছে। যখনই সে হারিকেন দিয়ে সামনে দেখতে যায়, সে দেখে বিশাল বড় একটা গজার মাছ তার নৌকার সামনে ভেসে আছে, এবং সেই মাছটার সাথে ধাক্কা খেয়ে তার নৌকা থেমে গেছে। এত বড় মাছ দেখলে আসলে কারোরই কোনো হুঁশ থাকে না। ঠিক তেমনি আব্দুল আজিজও অনেক খুশি হয়ে যায় যে বিনা পরিশ্রমে এত বড় মাছটি আজকে সে পেয়ে গেছে। মাছটিকে ধরে নৌকায় ওঠানো দুইজনের পক্ষে সম্ভব ছিল না, তাই সে জালটা মাছের উপরে মেরে মাছটাকে আটকায় ফেলে এবং জাল সহই টেনে টেনে নৌকার সাথে পাড়ে নিয়ে আসে। আব্দুল আজিজ এবং তার ছেলে খুবই খুশি ছিল, কারণ এত বড় মাছ বাজারে খুব ভালো দামে বিক্রি হবে। যেহেতু মাছটা জীবিত ছিল, তাই তারা মাছটা জাল সহই পানির মধ্যে বেঁধে রেখে দিল এবং বাকি মাছগুলো নিয়ে বাড়ির দিকে চলে গেল। কি ভাবছেন? কিছুই ঘটে নাই? ঘটবে, একটু পরেই ঘটবে। বাড়ি গিয়ে আব্দুল আজিজ যখন শুয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল, স্বপ্নে সে দেখল তার স্বপ্নে ছোট বামন আকারের এক অবয়ব এসে বলছে যে তার নাকি খুব কষ্ট হচ্ছে, তাকে যেন জাল থেকে ছেড়ে দেওয়া হয়। সে তার বাবা মার কাছে যেতে চায়। স্বপ্নটা দেখে তার ঘুম ভেঙে যায় এবং সে ভাবে হয়তো সাধারণ স্বপ্নের মতোই কোনো স্বপ্ন দেখেছে।
সে আবার পুনরায় ঘুমিয়ে পড়ে। সকালে তার স্ত্রী তাকে তাড়াতাড়ি ঘুম থেকে জাগিয়ে দেয়। তারপর বাবা আর ছেলে মিলে আবার তাড়াতাড়ি নৌকার কাছে যায় এবং গিয়ে দেখে মাছটা ওখানে আছে। তারা মাছটা টেনে পাড়ে তোলে এবং একটি ভ্যানে করে মাছটাকে বাজারে নিয়ে আসে। যেহেতু এত বড় মাছ, এটা পুরোটা হয়তো কেউ কিনবে না, তাই সে মাছটাকে কেটে টুকরো করে বিক্রি করে এবং খুব তাড়াতাড়ি মাছটা বিক্রি হয়ে যায়। শুধু মাছটার মাথাটা রেখে দেয় তাদের বাসায় আনার জন্য। মাছটাকে বিক্রি শেষ করে মাছের মাথাটা নিয়ে তারা বাড়িতে চলে আসে এবং তার স্ত্রীকে বলে মাছটা যেন খুব ভালো করে রান্না করে রাতে খাবে। রাতে খাওয়া দাওয়া শেষে তারা সবাই শুয়ে পড়ল। ঠিক তখনই ঘটল সে অনাকাঙ্ক্ষিত ঘটনা। হঠাৎ করে আব্দুল আজিজের ছোট ছেলে চিৎকার শুরু করলো। তার হারিকেনের আলোটা জ্বালাতেই দেখল তার ছোট ছেলে কেমন যেন করছে এবং তার গলা দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তারা খুব ভয় পেয়ে গেল। একই সাথে তাদের বাড়ির বাইরে হঠাৎ কেমন যেন ঝড় শুরু হয়ে গেল। মনে হচ্ছিল তাদের বাড়ির চাল ঘর একদম ভেঙে নিয়ে যাবে এবং বাইরে থেকে একসাথে অনেকগুলো মানুষের শব্দ ভেসে আসছিল। তারা সবাই একই কথা বলছিল, আমাদের সন্তান হত্যার প্রতিশোধ আমরা নিব, কাউকে ছাড়া হবে না, খুব ভয়ঙ্করভাবে প্রতিশোধ নিব, আমার সন্তানকে মারার প্রতিশোধ আমরা নিব। তারা কথাগুলো শুনে ভয় পেয়ে যায় এবং তার ছেলের অবস্থা আস্তে আস্তে খারাপ হতে থাকে। একটা সময় বাইরের শব্দ থেমে যায় এবং তারা তার ছেলের মাথায় মুখে পানি দিয়ে ছেলেকে শান্ত করে এবং রক্ত পড়া ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছিল। এরপর তারা আবার ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তার ছেলেকে নিয়ে তারা হুজুরের কাছে যায়। হুজুর ঝাড়ফুঁক করে দেয় এবং তাকে বলে, সবকিছু শোনার পরে হুজুর বলে যে গতকালকে যা যা ঘটেছে তা ওই মাছটার কারণে। ওই মাছটা কোনো সাধারণ মাছ ছিল না, ওইটা একটা জিনের বাচ্চা ছিল যাকে তারা হত্যা করেছে। আর জিনের পরিবার গতকালকে রাতে এরই প্রতিশোধ নেওয়ার জন্য আসছিল। তারা আবার আসবে। এই জিনগুলোকে নাকি মেছো জিন বলে। তারা মাছের সাথে থাকে আর তারা খুবই হিংস্র হয়। তাদের কেউ ক্ষতি করলে যে ক্ষতি করে তার পুরো বংশ সহ নির্বংশ করে ফেলে। এরপর হুজুর কিছু তাবিজ, কিছু পানি পড়া দিয়ে দেয়, যার ফলে ওই দিন আর কোনো সমস্যা হয় নাই। এমন করে 7 দিন কেটে যায়। ঠিক 7 দিন পরে আব্দুল আজিজ মিয়া আবার রাতে মাছ ধরতে যায়। তো একাই যায় এবার।
রাতে মাছ ধরা শেষে যখন সে ফিরছিল, তখন আসার সময় রাস্তায় তাকে অনেকগুলো ছোট ছোট আকৃতির মানুষ ঘিরে ফেলে। সে খুব ভয় পেয়ে যায় এবং জিজ্ঞেস করে, তোমরা কারা? তখন এর মধ্যে থেকে একজন বলে, আমার ছেলেকে তো তুই 1 সপ্তাহ আগে মেরেছিস, তোর কি মনে হয় তোকে ছেড়ে দেব? হুজুর তোকে তাবিজ দিছে, তাই হয়তো তোকে কিছু করতে পারতেছি না এখন, কিন্তু এই শাস্তি তুই পাবি। বলেই তারা সবাই কান্না করতে করতে কোথায় যেন মিলিয়ে গেল। আব্দুল আজিজ মিয়া এক দৌড়ে তার ঘরে চলে আসলো। এসে দেখলো ঘরে তার ছোট ছেলে নাই। সে তার স্ত্রীকে জিজ্ঞেস করলো তার ছেলে কোথায়। তারা সবাই বাড়ির মানুষজন মিলে খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজি করতে করতে তারা সেই নদীর পাড়ে চলে আসলো, যেই ঘাটে তাদের নৌকাটা বাঁধা। এসে যে মর্মান্তিক দৃশ্যটি তারা দেখলো, তা দেখার জন্য তারা কখনোই প্রস্তুত ছিল না। তারা দেখলো সেই মাছের জালে তাদের ছোট ছেলে পেঁচানো এবং পানির মধ্যে মৃত অবস্থায় পড়ে আছে। তাদের আর বুঝতে বাকি রইল না যেই কাজটি কারা এবং কেন করেছে। তারা ধরাধরি করে লাশটাকে পানি থেকে তুলল এবং দেখলো তার ছেলের পিঠের মধ্যে ঠিক ততগুলোই দাগ, যতগুলো টুকরো তারা সেই মাছের করেছিল। এরপর সেই বাচ্চাটির জানাজা হলো, সকালে দাফনও করা হলো এবং তারা খুবই শোকাহত ছিল ওই দিন। রাতে যখন তারা ঘুমালো সব কিছু শেষ করে, আব্দুল আজিজ মিয়া আবার স্বপ্ন দেখল। সেই বামুন মানুষগুলো তার স্বপ্নে এসে তাকে বলছে, মাত্র তো একজন দিয়ে শুরু হলো, ধীরে ধীরে সবাইকে শেষ করব, প্রতিশোধ নেব। এই কথা বলে স্বপ্নের মধ্যেই ওই মানুষরূপী ছোট ছোট বামনগুলো কোথায় যেন হারিয়ে গেল। পরের দিন আব্দুল আজিজ মিয়া খুব সকাল সকালই হুজুরের কাছে গেল এবং সবকিছু খুলে বলল। এরপর হুজুর তাদেরকে কিছু আমল এবং কিছু তকবির করে দিল এবং 2টা তাবিজ দিল, একটা তাদের যাতায়াত করার রাস্তার মধ্যে রাখার জন্য এবং আরেকটা তার বাড়ির মধ্যে। তাবিজ দেওয়ার পর ওইরকম কোনো সমস্যা আর হয়নি, কিন্তু এরপরে অনেক বছর পর্যন্ত আব্দুল আজিজ মিয়া প্রায় স্বপ্নে ওই বামুনগুলোকে দেখত। হয়তো হুজুর ওই দিন তাদের তাবিজ দেওয়াতে তাদের পরিবারটি রক্ষা পেয়ে গেছে, নইলে তাদের সাথে খুব ভয়াবহ কিছু ঘটতে পারত। এরপর আজিজ মিয়া তার ছেলে সংসার নিয়ে ঢাকায় চলে আসে এবং এখানে তাদের নতুন সংসার শুরু করে। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগবো তা সবাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।